हाई गाइज वेलकम बैक टू माई चैनल मधुमिता और एवरी मंडे वेडनेसडे एंड फ्राइडे एक रियल लाइफ हॉरर एक्सपिरियंस नहीं आसि तुम्हारे तुम्हारा जी वॉइस फर्स्ट टाइम जो सुनो तो प्लिज चैनल के सबसक्राइब करते भूलो ना और जरा जरा वॉइस एत दिन चिने गे तेज थैंक यू सो माच फर सपोर्टिंग एंड मोटिवेटिंग मी और प्लिज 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 ये भिडियोगो के फ्रेंड्स एंड फैमिलिर संगे शेयर करो जैसे हमें आरोक एक्सपिरियन्स तुम्हारे आनते परि और हाँ प्ले लिस्टर लिंक देव आज है डेस्क्रिप्शन बक्से तो आज अब्दी जो तो एरक हॉरर एक्सपिरियन्स शेयर कर सब एक क्लिके शुने पे तो चलो और बेसि कथा ना बाड़िए आज के एक्सपिरियन्स जावा जाट तरह के एक डिसक्लेमर तो हमें दीते ही हे तो डिसक्लेमर हे तुम्हारा जरा भूते विश्वास करो हमें जी तुम्हारा से ही मुहूर्ते कम फील करते करते और जरा तुम्हारा भूते विश्वास करो ना तर एक्सपिरियन्सेसगुलो के तुम्हारा एस ए गल्प नीते पर आजकल एक्सपिरियन्सटा शेयर कर दीपान्विता नस्कर तो वो जो हमें लिखे पाठिए संगे से ही शेयर करब तो बी दीपान्विता नस्कर साउथ 24 परगनार जयनगर एलिक थी सेकेंडरि स्टूडेंट तुम्हार सब स्टोरी प्राय शुने तुम्हार बिराट बड़ो फैन थैंक यू सो माच तो हमें एक छोटो बलकार घटना आटाई आज के बोलो दुटो बाड़ी आो पुरो बाड़ीटाते दादू ठाम्मा दीदी थकत तो दीदी एखन बैंगलोरे नार्सिंग पढ़े तो एखन दादू ठाम्मा ओखानेई थाके आर जे नतून बाड़ीटा ओखाने आमी मा बाबा थाकि पुरोनो बाड़ीटाते आमार बाबा जखन छोटो छिलो तखन दादू तो डिफेंसे चाकरी करतो तो दादू ओई बाड़ीटा बानाय आर कि तो बाड़ीटा एकटा पाड़ार मध्येई ग्रामेर रास्ता छेड़े माटिर रास्ता करे एकटु बागानेर दिके तो शुनेछिलाम दादुर मायेर मा ओखाने माने ओई बागाने गलाय दड़ी दियेछिलो और एखन दादुर बयस 73 होबे बोधहय तो तखन आमि छोटोई छिलाम ओई 3 ते पड़ी कि 2 होबे एरकम आर कि दीदी आमार थेके 4 बछरेर बड़ो तो ठाम्मा दादु कोथाय गियेछिलो एकटा आर दीदी पुजो देबे बोले उठोने बसे आछे माने ओई तुलसी मंच हय ना तो दीदी ओखानेई तुलसी मंचटा बसे बसे परिष्कार करछिलो आर आमि बाड़ीर पेछनेर एकटा बारान्दा आछे ओखाने बागानेर साइडटाते एकटा बेड आछे आमादेर आर कि तो ओ बेडे बसे ड्रईंग कर तक ओई सकाल 11টা कि 12টা नागद हो तक हठात देखी ओई बारान्दार ओपरे जावर जो सीढ़ीटा आखने एक छोटो मतन घर आखने क्यों एक सदा शाड़ी पड़ा चूल खोला तब तर हाथ पा ठीक कर देखते पारिनी एमन एक महिला स्पीडे एकदम बागने चले गल तारपर आमी जस्ट प्राय अज्ञानी हो गेछिलाम दीदी अनेकक्षण पर एसे बोलो जे कि हलो तारपरे बिकेले आमी सबाइके एई घटनाटा बोली सबाई ठाट्टा करे बोले जे कि देखते तुई कि देखेछिस किन्तु आमी जानी आमी एकदम सठिक किछु एकटा देखेछिलाम आमार मने हलो ओटाई सेई दादुर ओई दिदुन तारपर आमी एकार थाकतम ना ओई बाड़िते एखन प्राय अनेकटा बछर चले गेछे एखन तेमन भय करे ना बाट एका आमी थाकि ना ओखाने आर एटाई आमार स्टोरी भालो लागले प्लिज शेयर करो और आमी तोमार अनेक बड़ो फैन तुमी निजेओ जानो ना कत बड़ो फैन आमी तोमार थैंक यू सो माच दीपान्विता भालो लागले परेर एक्सपिरियन्सटा बोलछी आमार मायेर संगे एकटा एक्सपिरियन्स होयेछिलो मादेर हस्टेले सेटा होच्छे बैंडेज भूत हाँ সেটা নতুন রকম এক্সপিরিয়েন্স বলো চলো শুরু করছি মা পূর্ব মেদিনীপুরের একটা বিরাট বড় হোস্টেলে পড়তো শারদামণি নামে একটা খুব নাম করা একটা হোস্টেলে ওখানেই পড়তো আর দিদুন যাদবপুর ইউনিভার্সিটিতে চাকরি করতো তো মার আছে বলতে দিদুন আর মায়ের বড় মাসি তো ওনার বাচ্চা নেই আর ওনার হাজবেন্ডও মারা গিয়েছিল তাই দিদুনের কাছেই থাকতো তো মাকে ওই হোস্টেলে দিয়ে আসা হয়েছিল তো কয়েক বছর মা ওখানেই ছিল তারপর হয় না এক একজনের দায়িত্ব থাকতো যে এরকম লাইট টাইট অফ করা বা কিছু কিছু হোস্টেলের বাচ্চাদের এরকম দায়িত্ব থাকে সেরকম মাদের অমর একবার দায়িত্ব পড়লো তো সেইবার সকাল 4টার সময় উঠে সব হোস্টেলের লাইট টাইট অফ করে দিয়ে তোমাদের ওই প্রেয়ার হলে আসতে হতো তো মাদের হোস্টেলের সঙ্গে একটা বেশ বড় পুকুর ছিল মানে না দেখলে বুঝবে না এরকম একটা বেশ বড় পুকুর এবং হোস্টেলের মধ্যে স্কুলটা ছিল তো সেইবার যেবা দায়িত্বটা পড়েছে আর কি মার মায়ের একটা জুনিয়র ওরা সকাল 4টার সময় মানে ভোর 4টার সময় সব লাইট টাইট অফ করে প্রেয়ার রুমে যাবে তো এর মধ্যে একটা কথা বলে রাখি যে ওদের যে হোস্টেলে যে বাহাদুর আছে মানে যে সিকিউরিটি আছে তো এখন যে সিকিউরিটি উনি একজন বিহারি লোক বাট তার আগে যে ছিলেন উনি কোনো একটা কারণে ওই সিকিউরিটি রুমে উনি সুইসাইড করেন
তো বাট এখন এখন যে সিকিউরিটি আছে উনি সেরকম ভয় টয় পান না, উনি ওই সেম রুমেই থাকেন এবং কাজও করেন, গার্ডের কাজ আর কি। তো মার এরকম লাইটটা যখন অফ করে আসছে তখন দেখে ওই দিকটাতে একজন কেউ দাঁড়িয়ে আছে। যখন দেখছে দাঁড়িয়ে আছে তখন ভালো করে দেখতে দেখে যে একজন কেউ দাঁড়িয়ে আছে, তারপর সারা শরীরে ব্যান্ডেজ করা, মানে কোথাও ফাঁক নেই। হ্যাঁ, এবার একটা কথা বলে রাখি, ওদের মানে হস্টেলে, মানে মায়ের হস্টেলের জাস্ট পাশেই একটা শ্মশান ছিল যেখানে মরা পোড়ানো হতো। ওই মরা পোড়ানোর যে ধোঁয়াটা হয় সেটাও নাকি ক্লাসরুমে আসতো। তো মা আর ওই জুনিয়ার যখন লাইটে সব অফ করে আসছিল তখন ওরকম দেখলো একজন দাঁড়াতে। তো মা তো বেশ থমকে দাঁড়িয়ে গেছে, ভাবছে এটা কী, এরকম কীভাবে সম্ভব। তখন হঠাৎ করে জুনিয়রটা বলল যে আমার আবার এই ওর মায়ের নাম এবং আমার নাম নাকি সেম। তো ওর জুনিয়র তখন মাকে বললো যে এ মধুমিতা দি তুমি দেখছো? তখন ও মা বললো হ্যাঁ, দেখে পুরো স্ট্যাচু হয়ে গেছে। এবার যদি এটা হতো যে এটা ওর মা একা ভুল দেখছে তাহলে সম্ভব হতো, বাট দুজন মানে ওর মা এবং ওর মায়ের জুনিয়র দুজনেই তো একসঙ্গে একই ভুল হতে পারে না, রাইট? এটা দুজনেই ওরকম দেখেছে, এরকম দাঁড়িয়ে আছেন একজন। এবার আমার মা খুবই ভয় পেত এইসবে। তো যতক্ষণে মা এবার রিয়েলাইজ করছে কী করা উচিত, মানে দৌড়াবে কি দৌড়াবে না, ততক্ষণে দেখলো জুনিয়রটা নেই, জুনিয়রটা অলরেডি পালিয়ে গেছে। এবার মায়ের হাতে তখন হেরিকেন ছিল একটা, তো হয়তো সেই কারণে মা সেদিন বেঁচে গেছিলো। একদম দৌড় মেরে একেবারে সোজা প্রেয়ার যে হলটা ছিল ওখানে এসে বসেছিল। এবার অ্যাকচুয়ালি এর ভীষণ আবছাভাবে দেখেছিলো ব্যাপারটা, বিকজ যেহেতু সকাল চারটে মানে ভোর চারটে তো কুয়াশাই থাকবে না সেরকমই। এবার মা জেনারেলি পেছনে বসতেই ভালোবাসতো, একদম সিটটা সবার পেছনেই মা বসতো। এবার গুটিসুটি মেরে মা বসতো জেনারেলি, কিন্তু সেদিন মা গিয়ে একদম সবার সামনে বসেছিল, বিকজ ভীষণ ভয় পেয়ে গেছিল মা। মারা পরে বাহাদুর কাকুকে জিজ্ঞেস করেছিল যে উনি কি ছিলেন, কিন্তু উনি কি অমন সারা শরীরে ব্যান্ডেজ করে কেনই বা থাকবেন? তো ওটা তো বাহাদুর বলেন যে উনি ছিলেন না, মারা আর কাউকে কিছু সেইভাবে বলেনি। এটা কেটে গেল মায়ের একটা হস্টেলের এক্সপিরিয়েন্স। আমি পরে তোমাকে আরও কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব। আর দিদি, তোমার ভয়েসের স্টোরি যেন আমরা এইভাবেই শুনতে পারি, তুমি সবসময় হ্যাপি থেকো। থ্যাংক ইউ সো মাচ দীপান্বিতা। তো এখানে এক্সপিরিয়েন্সটা শেষ হচ্ছে। আর আমি বলবো, যেহেতু তোমার মায়ের নামও সেম মধুমিতা, আমি বলবো যে কাকিমাকে, যদি কাকিমা নিজেই নিজের ভয়েসে এক্সপিরিয়েন্স শেয়ার করেন, যদি আরও কোনো এক্সপিরিয়েন্স থাকে ওনার হস্টেলে, তাহলে তো আমি চাইবো যে ওনার নিজের ভয়েসে উনি এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করুক, আমার ভীষণ ভালো লাগবে শুনতে। আর এখানে এক্সপিরিয়েন্সটা শেষ হলো, তোমাদের কীরকম লাগলো জানাতে ভুলো না কমেন্ট সেকশনে। অল্টারনেটিভলি যদি তোমাদেরও লাইফে এরকম কোনো এক্সপিরিয়েন্স থাকে তোমরাও আমার সঙ্গে শেয়ার করতে পারো, লাইফ অফ মধুমিতা ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজে। অল্টারনেটিভলি তোমরা আমাকে ইমেলও করতে পারো madhumita.stories@gmail.com। সব কিছু লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, জাস্ট একটা ক্লিক করে নিও, তাহলে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে যেখানে তোমরা আরও এরকম এক্সপিরিয়েন্স শুনতে পারবে। আমার একটা মেকআপ ট্রাভেল ব্লগের একটা সেপারেট চ্যানেল আছে, এটা হচ্ছে লাইফ অফ মধুমিতা, চাইলে তোমরা ওটাও ফলো করতে পারো, আমাকে আরও আরও বেশি করে জানতে পারবে। থ্যাংকস ফর লিসেনিং, আমি আবার আসবো নতুন করে এক্সপিরিয়েন্স নিয়ে। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের জন্য আমি চললাম, চলো টাটা।